চায়ের কাপ হাতে সকালের মিষ্টি রোদে দাঁড়িয়ে হাঁচি দেওয়ার মতো এমন আনরোমান্টিক বিষয় বোধ হয় আর খুব বেশি একটা নেই। কখনো ভেবে দেখেছেন কিছু মানুষ অন্ধকার থেকে সূর্যের আলোতে দাঁড়ালেই হাঁচি দেয় কেন? এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, এটিকে বলে ফোটিক স্নিজ রিফ্লেক্স, যার অপর নাম অটোজোমাল ডোমিনেন্ট কম্পেলিং হ্যালিওফথ্যালমিক আউটব্রাস্ট সিনড্রোম, যার অর্থ হল এই রোগে আক্রান্ত ব্যক্তিরা যদি হঠাৎ অন্ধকার থেকে উজ্জ্বল আলোর কোনো স্থানে যায় তবে কয়েক সেকেন্ডের মধ্যেই তারা এক বা একাধিক হাঁচি ফেলবে। তাই এদেরকে বলা হয় সানস্নিজার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কেন পৃথিবীর 1/3 মানুষ অন্ধকার থেকে সূর্যের আলোতে দাঁড়ালেই হাঁচি দেয়। সানস্নিজারদের স্নায়ুতন্ত্র ঠিক কী কারণে হাঁচি উদ্রেক করে, যা সুস্থ স্বাভাবিক মানুষের ক্ষেত্রে ঘটে না। এটা কি কোনো ধরনের বংশগত রোগ নাকি জীবাণুবাহিত? তো চলুন শুরু করা যাক। অন্তত কয়েক হাজার বছর ধরে মানুষ এই রোগ সম্পর্কে জানে। আমাদের অ্যারিস্টটল খুব সম্ভবত একজন সানস্নিজার ছিলেন। খ্রিস্টপূর্ব 350 সালে তিনি তার বুক অফ প্রবলেমস বইয়ে প্রশ্ন তুলেছিলেন, কেন সূর্যের আলো হাঁচির উদ্রেক করে? এর উত্তর হিসেবে তিনি লিখেছিলেন, খুব সম্ভবত সূর্যের তাপের ফলে নাকের ভেতরে ঘাম সৃষ্টি হয়, আর এই ঘাম থেকে রক্ষা পাবার জন্যই আপনি হাঁচি দেন। কিন্তু তার এই হাইপোথিসিসটিকে 1700 শতকে ইংরেজ দার্শনিক স্যার ফ্রান্সিস বেকন ভুল প্রমাণ করেন। স্যার বেকন বলেন, যদি আপনি চোখ বন্ধ করে সূর্যের দিকে মুখ করে থাকেন তবে কিন্তু আপনার হাঁচি আসবে না। তার মানে সানস্নিজিংয়ের ক্ষেত্রে চোখের একটা ব্যাপক প্রভাব রয়েছে। বেকন ধারণা করেছিলেন যে চোখের পানি কোনোভাবে নাকের ভেতরে আর্দ্রতার সৃষ্টি করে, ফলে এক ধরনের সুরসুরি হয়, আর এজন্যই হাঁচি আসে। কিন্তু এ তত্ত্বেরও কিছু সমস্যা আছে, কারণ চোখের পানি সৃষ্টি ফোটিক স্নেজ ইফেক্টের চেয়ে বেশ ধীর প্রক্রিয়া, তাই এমনটা হবার সম্ভাবনা নেই বললেই চলে। গবেষণায় দেখা গিয়েছে পৃথিবীর প্রায় 18 থেকে 35% মানুষ সানস্নিজার। দেখেন, হাঁচি দেয়া কিন্তু বিবর্তনীয় দৃষ্টিকোণ থেকে বেশ ভালো একটা বৈশিষ্ট্য। হাঁচির মাধ্যমে আপনার শ্বাসনালীতে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া কিংবা যে কোনো ধরনের ক্ষতিকর জীবাণু দেহ থেকে বের হয়ে যায়। একই সাথে দেহ থেকে বের হওয়া এই জীবাণুগুলোর মাধ্যমে আপনি অন্যকেও রোগাক্রান্ত করে ফেলতে পারেন। এখন আপনি যদি দলবদ্ধভাবে কোনো অন্ধকার গুহায় বসবাস করেন আর সেখানেই হাঁচি দেন, তাহলে আপনি আপনার রোগ অন্যদের মাঝেও ছড়িয়ে দিতে পারেন। এর চাইতে আপনি যখন গুহা থেকে বের হয়ে সূর্যের আলোতে দাঁড়িয়ে হাঁচি দিবেন, তখন আপনার হাঁচির সাথে বের হওয়া ক্ষতিকর জীবাণুগুলো সূর্যের ইউভি আলোর সংস্পর্শে এসে মারা যাবার একটা সম্ভাবনা তৈরি হয়, ফলে রোগ বিস্তারের ঝুঁকি বেশ খানিকটা কমে যাবে। তবে যদি বিবর্তনীয় দৃষ্টিকোণ থেকে এটি আসলেই একটি ভালো বৈশিষ্ট্য হতো, তাহলে তো মাত্র 18 থেকে 35% মানুষের ক্ষেত্রে এমনটা হতো না। 1960 সালে ফটোসিনেস ইফেক্টের বংশগতীয় প্রভাব নিয়ে বেশ কিছু গবেষণা করা হয়েছিল। একজন পিতাকে খুঁজে পাওয়া গিয়েছে যিনি সানস্নিজার ছিলেন। মজার ব্যাপার হচ্ছে, তিনি অন্ধকার থেকে সূর্যের আলোতে আসলেই পরপর 2টি হাঁচি দিতেন, এবং তার মাত্র 4 মাস বয়সী শিশুকন্যাকেও যখন অন্ধকার থেকে সূর্যের আলোতে আনা হয়েছিল, সেও পিতার মতোই পরপর 2টি হাঁচি দিত। 1980 সালের দিকে বিজ্ঞানীরা বলেন একটি অটোজোমাল ডোমিনেন্ট জিন সানস্নিজিংয়ের জন্য দায়ী। আসার কথা হচ্ছে, ফটোসিনিস ইফেক্টের জন্য দায়ী জিনকে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন। 2010 সালে প্রায় 10,000 মানুষের উপর একটি পরীক্ষা করে এই জিনটিকে খুঁজে পাওয়া গিয়েছে। এই জিনটি থাকে আপনার দেহকোষের 2 নং ক্রোমোজোমের ডিএনএর মধ্যে। 2 নম্বর ডিএনএর একটিমাত্র নাইট্রোজেন বেজের মধ্যে পার্থক্যের জন্য আপনি একজন সানস্নিজার হয়ে থাকেন, আর সেটি হলো একটি বাড়তি সি অর্থাৎ সাইটোসিন। কিন্তু যারা সানস্নিজার নন, তাদের এখানে থাকে টি অর্থাৎ থায়ামিন। কিন্তু এই সামান্য পরিবর্তন কিভাবে আপনার শারীরবৃত্তীয় কার্যকলাপকে প্রভাবিত করে আর আপনাকে সানস্নিজার করে তোলে? এখন পর্যন্ত সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্ব হচ্ছে আপনার ট্রাইজেমিনাল নার্ভ এই সম্পূর্ণ ফাংশনটির সাথে জড়িত। মস্তিষ্ক থেকে যে 12 জোড়া স্নায়ু বের হয়েছে তাদেরকে বলে ক্রেনিয়াল নার্ভ। এদের মধ্যে ট্রাইজেমিনাল নার্ভটি সবচেয়ে বড়। এটি আপনার মুখের বেশ কয়েকটি ফাংশনের সাথে জড়িত। ট্রাইজেমিনাল নাম থেকেই বোঝা যাচ্ছে এর 3টি শাখা আছে। একটি শাখা আপনার চোখ থেকে, এটি আপনার নাক থেকে অর্থাৎ ম্যাক্সিলারি অঞ্চল থেকে, আর এটি আপনার ম্যান্ডিবল থেকে উদ্দীপনা গ্রহণ করে। তবে সূর্যের আলোর উপস্থিতিতে কেন সানস্নিজিং ঘটে থাকে সেটির শারীরবৃত্তীয় নিয়ে এখনও বিজ্ঞানীরা গবেষণা করছেন। দেখেন, সানস্নিজিং ব্যাপারটা কিন্তু খুব একটা খারাপ না। আপনি যদি সানস্নিজার হয়েই থাকেন তবে দুশ্চিন্তার কিছু নেই, বরং
সানস্ক্রিজিংকে উপভোগ করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।